তাল তলে হো গুড় দুড়ু, তাল তলে হো গুড় দুড়ু, নাচ লাগাই দিব গো। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো। চলো বেহান তাল কুড়াতে যাব, চলো বেহান তাল কুড়াতে যাব। হাই বন্ধুরা, তালতলা থেকে বলছি আমি আরাধিতা। রান্নাবাটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ওই যে তাল গাছ, আর এই যে আমার হাতে একটা তাল, ভাইয়ের কাছে একটা। ওই দেখো ধরেছে। এই দেখো কত সুন্দর তাল। চলো, দুটো তাল পেয়েছি। আজকে হবে তালের পাতা পোড়া পিঠে। চলো দেখে নি কিভাবে হয় ডেলিশিয়াস তালের পাতা পোড়া পিঠে। বন্ধুরা তাল বাড়িতে চলে এসেছে, মানে তাল নিজে নিজে আসেনি, তালের হাত পা নেই, আমরাই নিয়ে এসেছি। এখন তাল ঝুড়িতে ঘষে রস বার করা হচ্ছে। দেখো মা কি সুন্দর করে রস বার করে নিচ্ছে। দেখো কতটুকু হয়েছে। বন্ধুরা দেখো কতটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর, আর গন্ধটা দারুণ বেরোচ্ছে, দারুণ একটা গন্ধ। বন্ধুরা তালের পাতা পোড়া পিঠের জন্য আমাদের কি কি লাগছে দেখো। এক বাটি তালের পেস্ট, হাফ কাপ চিনি, নারকেল কোড়া, এক কাপ চালের গুঁড়ো, সাদা তেল, আর লাগছে কলা পাতা। মা কলা পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছে, তাতে করে মায়ের পাতাগুলো ওল্টাতে সুবিধা হবে। বন্ধুরা মা প্রথমে সবকিছু একসঙ্গে মাখাবে। মা প্রথমে একটা বাটিতে চালের গুঁড়ো ঢেলে নিচ্ছে। নারকেল কোড়া, চিনি, মা তালের পেস্টটা একবারে সবটুকু দেবে না, মা অল্প অল্প করে দেখে নেবে, তারপর আরো লাগলে মা আরো দেবে। আর একটু লাগবে। মা দেখো এটুকুতেই হয়ে যাবে। মা ভালো করে মেখে নিচ্ছে।
এবার মা পাতার দু পিঠে তেল লাগিয়ে নিচ্ছে। এই দেখো, দেখো এবার মা এই গ্রেভিটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছে। দেখো মা হাতে করে ভালো করে চিপটে দিচ্ছে পাতাটার মধ্যে। দেখো এবার আরেকটা পাতা দিয়ে এটা মা ঢেকে দেবে। দেখো এভাবে আমার সবগুলো পাতাকে এভাবে করে নেবে। এবার মা তাওয়াতে সামান্য তেল দিয়ে দিচ্ছে। গরম হয়ে গেছে। এবার মা এটা দিয়ে দিচ্ছে। এই দেখো মা আরেকটা পাতাটা এরকম করে নিচ্ছে। এবার মা এটাও দিয়ে দিচ্ছে। এভাবে মা সবগুলো পাতাকে এভাবে দিয়ে দেবে। মা এবার উল্টে নিচ্ছে। এই যে মা এটা উল্টে নিচ্ছে। এই পিঠটা বেশ ভাজা হয়ে গেছে। মা ওই পিঠটাও ভেজে নিচ্ছে। একটু পোড়া পোড়া করে মা ভেজে নেবে। টঙ্গিনী হাজরা কি বলছেন? না ও তো দেখছে এখনকার সব পুকুবাজ দেশপ্রেমী। তখন ওই পতাকা নিয়ে আগে আগে গেছে আর পেছনে লোক গেছে। মাতঙ্গিনী হাজরার গুলি করে দিয়ে বল মানে তাও যখন এরকম ওই বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম করতে করতেই যখন গুলি মেরেছে প্রথম গুলি মেরেছে তখন এরকম মাতারাম তাও পদে কাউ করে থেউ ইরিস হ্যাঁ মুখ টুকরি পড়ে গেছে। তাও বন্দে মাতারাম তবে তিনবার করার পরে মধ্যে আমার এই বুড়ো রেড ওয়াই আমার এসব হয় আমি অনুবাদ করি। বাবা আওয়াজ বাবা হাতে করে তাও পদে কাইরাম হাতে উঁচু ছিল পতাকা পড়ি। পতাকা পড়িনি হবে তো বন্দে মাতরম। আর এখন 3 কোটি টাকা মেরে খাই তার জন্য গলা নেবে দেশের জন্য কেউ বাংলা না। তাই তো দেশের জন্য কেউ মরে আমার টাকাও দিন টাকার জন্য মারে হিসেবে দিতে পারে না তমুক দিতে পারে না তমুক দিতে পারে তার জন্য মারে। বন্ধুরা দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো এবার মা ছাড়িয়ে নিচ্ছে। এরকম পোড়া পোড়া হলে খেতেও স্বাদ লাগে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। আমার তো এটা খেতে দারুণ লাগে। এই দেখো এভাবে আমার সবগুলো একে একে ছাড়িয়ে নেবে। বন্ধুরা আমাদের তালের পাতা পোড়া পিঠে একদম রেডি। এই দেখো এটা ডেলিশিয়াস আর ইউনিক একটা খাবার।
এটা ডেলিশিয়াস তা খেলেই বুঝতে পারবে। আর এটা ইউনিক এই কারণে, এটা কলা পাতায় মুড়ে সেকে তৈরি হয়েছে। এটা তালের বড়ার সাথে গুলিয়ে ফেললে হবে না। তালের বড়ার আলাদা একটা টেস্ট, সেটাও ভালো, কিন্তু এই তালের পাতা পোড়া পিঠের একদম আলাদা একটা টেস্ট। বন্ধুরা, এখন ভাদ্র মাস, আর বেশি দিন বাজারে তাল থাকবে না, আর কয়েকদিনের মধ্যেই বাজারে তাল ফুরিয়ে যাবে। এরই মধ্যে তোমরা একবার শুধু ট্রাই করে দেখো, তাহলে দেখবে প্রতি বছরই তোমরা 1-2বার এই ইউনিক রেসিপিটা ট্রাই করছো। আর খেয়ে যদি ভালো লাগে কমেন্টে জানিও, আর একটা লাইক দিয়ে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেলটা বাজিয়ে নোটিফিকেশন অল করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের মোবাইলের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে টাটা। বলি ওরে পাকা তাল, বাইরেটা খসখসে কালো, ভিতরটা তোরলা। বলি ওরে পাকা তাল, বাইরেটা খসখসে কালো। ভাদর মাসে আছে কদর, ভাদর মাসে দুটো তাল পেয়েছি। ভাদর মাস আছে কদর, থাকবে ওরে চিরকাল। ওরে পাকা তাল, বাইরেটা খসখসে কালো। ডেলিশিয়াস তালের পাতা পোড়া পিঠে। যখন তাল গাছে ঝুলে মাটির হাড়ি, কাঁচা রসটাই অমৃত আর পাকা রসটাই তারি। মানে তাল নিজে নিজে আসেনি, তালের হাত পা নেই, আমরাই নিয়ে এসেছি। কচি যখন তাল গাছেতে ঝুলে মাটির হাড়ি, কাঁচা রসটাই অমৃত আর পাকা রসটাই তারি। গরমকালে চ্যাংড়ার দল, গরমকালে চ্যাংড়ার দল, তোর রসেতে হয় মাথা। ওরে পাকা তাল, বাইরেটা খসখসে।